আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু জেরিনসওয়ার্ল্ড। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো মা দিবস, তো মা দিবসে সকল মাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। মা দিবস উপলক্ষে আমাদের বাসার এখানে সুন্দর একটা ফুলের দোকান বসেছে। তো এখন বাজে সকাল 10টা, বাসা থেকে বের হয়ে পড়েছি। বলার কিছু নেই, দেখে বোঝা যায়। যাই হোক, আজকে ভাবছি শেয়ার করবো আমি সারা দিন কি করি। তো আমার এক এক দিন আসলে এক এক রকম যায়, প্রত্যেক দিন যে একরকম যায় তা না। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে রবিবারটা আমার প্রায় 1 মাস যাবৎ একই রকম যায়। তো চোখে প্রচুর পরিমাণে ঘুম, রাত্রে লেট করে ঘুমেছি, আবার সকাল সকাল উঠে পড়েছি। নর্মালি তো আমি সকালে উঠি 10টার পরে, বাট আজকে উঠে গেছে আরও আগে, 9টার আগে উঠছি। আচ্ছা, এখন বাসা মানে ঘুমের কারণে কথা এলোমেলো হয়ে যাচ্ছে। যাই হোক, এখন নাস্তা করলে কফি টফি খাইলে হয়তো বা ঘুম একটু কেটে যাবে। তো এখন সেটার উদ্দেশ্যেই যাচ্ছি, কফি খাবো, নাস্তা করব, তারপরে হয়তো বা একটু ভালো লাগবে। এত ঘুম ঘুম পাইতেছে, আমি হাঁটতে হাঁটতে মোবাইলই ফালাই দিয়েছি রাস্তার মাঝখানে। আজকে যদি শুধু রবিবার তাও না, আজকে তো আবার মা দিবস, সেই উপলক্ষে অনেকবার বন্ধ। এখন দেখি ট্রামে করেছে, সামনে কোথাও পাই কিনা। অলরেডি 20 মিনিট যাবত আমি হাঁটতেছি। একদিকে আজকে আমি অনেক খুশি, আমি এখনো নাস্তা করি নাই। আমি এর আগে গত মাসে একটা বাসের টিকিটের ট্রাম টিকিট মারি নাই দেখে আমার 70 ইউরো জরিমানা হয়েছে। তো আমি কার্ডে টাকা পড়ার পর আর কোনো কন্ট্রোল করে নাই। তো আমি এতদিন খুব আফসোসে ছিলাম কেন কন্ট্রোল করে নাই। অবশেষে আজকে ওই যে কন্ট্রোল পড়ছে, ইভেন আজকে আরেকজনের কপাল পড়ছে, কার যেন জরিমানা হয়েছে। যাই হোক, আমি তো বেঁচে গেছি। বাট আমি খুব ভাবতেছিলাম কবে কন্ট্রোল করবে ভালো লাগতেছিল না। কিন্তু কষ্ট হচ্ছে, আমি আজকে সব জায়গায় বার বন্ধ পাইতেছি। এখন আমি আর একটু দেখি, কারণ আমি ভাবতেছি যে আমার কাজের ওখানেই কাছাকাছি চলে যাই, দেখি আশেপাশে যদি আমি খোলা পাই তো ভালো, না পাইলে কি না খেয়ে থাকবো। দেখি আল্লাহ ভাগ্যে কি রাখছে আর কোথায় আমার রিজিক লিখে রাখছে। মাঝে মধ্যে আমার একবারও কন্ট্রোল করে না। আজকে আমার অলরেডি টাইম থেকে নামার পরে একবার, আবার এখানে আরেকবার। বেচারি ভাবছিল যে এখানে মনে হয় উঠবে না, আবার আরেকজনে বাসের মধ্যে ট্রামের মধ্যে জরিমানা খেয়ে ফেললো। তো ওই যে একটা বার দেখা যাচ্ছে খোলা, আর আরেকটা আছে ওই যে সামনে। এর আশেপাশের মধ্যে থাকাটাই বেটার হবে না? ওইটা যাই নাকি এটাই যাব? এটা যাই দেখি। মনে হচ্ছে পুরাতন বাড়িতে ঢুকে পড়লাম। দেখে মনে হচ্ছে কোন এক পুরাতন মুভির মধ্যে আমি চলে আসছি, বা কিছু কিছু ভূতের মুভির মধ্যে বা রাজা এসব মুভির মধ্যে এরকম দেখায়, তাই না? যাই হোক, ফাইনালি যে আমি খুঁজে পাই সেটাই অনেক, আমি নাস্তাটা শেষ করে নিই। কফির মুখটা কি উঠু না, আমার কাছে বারটাও অনেক ভালো লাগছে। বারের ডেকোরেশনগুলো আমার কাছে অনেক পছন্দ। তো রিল্যাক্সে নাস্তা টাস্তা করে চা কফি খেয়ে একটু ভাবসাব নিয়ে ভিডিও করে, যেহেতু আজকে মা দিবস তাই ভাবলাম একটু আম্মুর সাথে ফোন দিয়ে কথা বলি, পরে যদি আবার সময় করে না পাই। তো তারপর আম্মুকে ফোন দিলাম, কিছুক্ষণ আম্মুর সাথে গল্প করলাম, তারপর আবার আমার গন্তব্যস্থলের জন্য রওনা করলাম। তো আমার কাজে যেতে গেলে বাস, ট্রাম, মেট্রো সব কিছুতেই যাওয়া যায়। তো যেটাই যাই না কেন 2বার উঠতে হয় সেখানেই। তো আজকে আমি মেট্রো লাইনটা বাছাই করে নিলাম, কারণ মেট্রোতে অপেক্ষা খুব কম করতে হয়, আর আমার 12টা জয়েন। তো ট্রামে আজকে লেট হচ্ছে আসতে, এই কারণে আজকে আমি মেট্রোটাই চয়েস করলাম। তো মেট্রো একটা থেকে উঠে আরেকটা উঠলাম। তো আমি চলে আসছি, চলুন। তো এই যে এটা একটা গেট, এটা হচ্ছে এটা ভিতরে এরিয়াটা।
বাজতে আর 5 মিনিট বাকি, বাট আমার এই যতক্ষণ রাস্তা হাইটে দিয়ে 5 মিনিট হয়ে যাবে, তাই আমি তাড়াহুড়ো করে উপরে জ্যাকেটটা আগে খুলে নিয়েছি। তো এখন যাই। এই হচ্ছে এরিয়াটা, ওই যে ওই জায়গায় যাব। তো কাজ শেষ করে পরে আবার দেখা হচ্ছে। তো আমার কাজ শেষ, 4টা বাজে, এখন বিকাল। যাই হোক, এখন যাব বাসার দিকে। বাসায় যেতে আমার সময় লাগে অনেক, আমার কাজের টাইমটা কম, কিন্তু আমার যাওয়া আসা যে পরিমাণ সময় চলে যায় যা বলার বাইরে। যাইতেই দিয়ে আমার প্রায় 2 ঘন্টার উপরে যায়। লাইসেন্স আছে, গাড়ি নেই, দোয়া করেন জানি খুব শীঘ্রই হয়ে যায়। তো চলুন আমার সাথে বাসে। কাজ যত তাড়াতাড়ি শেষ হোক না কেন, এই বাস ট্রামের জন্য এত দেরি হয়। এই যে 15 মিনিট যাবত এখানে অপেক্ষা করতেছি, ওই যে আসতেছে। যাই হোক, আমি বাসায় আসছি 5:15-20-এ। তো এখন বাজে 5:45। তো তার এখন আবার বের হয়ে পড়েছি। তো আমার পুরো পল্টন বাহিরে দাঁড়িয়ে আছে, দেখাইতেছে। ওই যে আমার পল্টন বাহিনী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা ইংলিশ ছাড়া বলতে পারে না, ইংলিশ এটা সালাম দাও। ইংলিশে সালাম কি? চলো তাহলে। যাই হোক, তো চলেন। তো অবশেষে চলে আসছি আমরা মার্কেটে। মানে বাহিরে লাইট এত সুন্দর, আমার দেখে পুরো টানা কাটা পরে মনে হইতেছে, বাট অরিজিনালি তো না, বাট খারাপও না। যাই হোক, এত বেরো না করে, তো আমরা এখন মার্কেটে আসছি। এখন যাব মিডিয়া ওয়ার্ল্ডে। চলুন যাওয়া যাক। আচ্ছা, আমি এক কথা বলি, 2 ফ্রেন্ড এতক্ষণ ঝগড়া করছে এর গিফট দিবে, ঠিক আছে, কিন্তু সমস্যা হয়েছে কি, মানে সে আবার বলছে এইটা হচ্ছে মানে বলার জন্য, দেওয়ার জন্য না। মানে কিছু কিছু দোকানে লেখা থাকে না, এটা জাস্ট দেখানোর জন্য না, দেওয়ার জন্য। এটা ব্লগে উঠতেছে, এটা দেখবে জনগণ। এই যে আমার এই ভাইটা না বুঝছেন, মানে যখনই কথা বলে, যখনই কথা কয় তখনই একজন যখনই ব্লগ করি। ওদের সাথে আরেকজন আছে অ্যানি আপু, ঠিক আছে, আর এই কারণে একটু বেশি করে অ্যানি আপুর ফুল ফ্যামিলি যেন লাইক কমেন্ট করে দেয়। তো আজকে মার্কেটে এসেছি একটা ওভেন কেনার জন্য। তো এই ওভেন কিনতে ঢোকার আগে দেখলাম এখানে আইসক্রিম, তাই আইসক্রিম খেয়ে নিলাম। সো লাইনে দাঁড়িয়ে পেয়ে গেলাম। আজকে কোকোনাট ছিল না, তাই আমরা পিস্তাকিউ আর ফ্রাগোলা নিয়েছি। এটা আমি কিন্তু আইসক্রিম না, আমি আমারটা খেয়ে ফেলেছি অলরেডি। আমি কাপি খেয়েছি, আর হচ্ছে কাজে থেকে আসার পর ঘুমাইনি, তো আচ্ছা, একটু ঘুম ঘুম পাচ্ছিল, যার কারণে আমি কাপি নিয়ে নিয়েছি। এবার তোমরা আর ওদের জন্য পিস্তাকিউ আর ফ্রাগোলার বাংলা বলো। আমার কাছে মনে হচ্ছে বাদামের সাথে মিক্স করা হচ্ছে। বাংলাদেশে ফ্রাগোলার তো বাংলা কি ফল জানি না, স্ট্রবেরি হচ্ছে ইংলিশ, আর বাংলাদেশে স্ট্রবেরি নামই চিনি। আর পিস্তাকিউ হচ্ছে একটা কাঠবাদাম টাইপের একটা কিছু, পেস্তা বাদাম। ঠিক আছে, পেস্তা বাদামও না, এটা কাঠবাদাম। তাহলে আমরা এখন আইসক্রিমটা এনজয় করি, পরে দেখা হচ্ছে। আজকে আমার এই ভাই আমাকে এই জিনিসটা গিফট করেছে, কেমন হয়েছে? আমার অনেক পছন্দ হয়েছে। আমারও সুন্দর। কারো যদি লাগে না, এর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। বাট ডেফিনেটলি হবে স্পেশাল পার্সন, যদি মানে কেউ যদি থাকে অর্ডার করতে পারো। যদি কেউ তাকে ভাই বানাইতে চান, মানে আমি যেহেতু বোন হিসেবে পাইছি, আপনারাও বোন হিসেবে চাইলে কন্ট্যাক্ট করে। ঠিক আছে। তো তারপরে আইসক্রিম খেয়ে গল্প করতে করতে ফাইনালি চলে আসলাম মিডিয়া ওয়ার্ল্ডে। তো মিডিয়া ওয়ার্ল্ডে এসে মানে আমি ওভেন খুঁজেই পাচ্ছিলাম না, তারপর জিজ্ঞাসা করে চলে গেলাম যেখানে ওভেন আছে সেখানে। তো আসলে আমি চাচ্ছি কি অল্পের মধ্যে ভালো কিছু, ছোট্ট একটা জিনিস। তো এখন দেখি, তারপরে বোঝা যাবে যে আসলে কিরকম কি নিতে পারে, এখনো অতটা কিছু হয়নি। তো আমরা দেখলাম, তো এখন আমরা আরেক জায়গায় যাব, আর দেখি ওখানের কি পরিস্থিতি। নিয়েই যখন করেছি, রিজিকে থাকলে আজকে কিনে নিয়ে যাব ইনশাআল্লাহ। তো এখন এসেছি উনিয়রতে, যে দেখি তারা তাদের প্রয়োজনীয় জিনিস দেখতেছে, আমি আমারটা দেখি।
রোজার মাসে যখন কিনতে আসছিলাম তখন ওভেনের দাম ছিল কারণ 50, 60, 70 এই টাইপের। এখন যা দেখতেছি ওভেন সব 100-র উপরে। আর আমার কাছে মনে হচ্ছে কি ওভেন এত দামটা মানে একটু বেশি হয়ে যায়। তারপরে দেখি আরও ভালো করে কি হয়, দেখা যাক। এটা হয়েছে আমাদের গ্যাং, আমরা আইছি ওভেন কিনতে। ওভেন মানে 1 দোকান 2 দোকান ঘুরে আয়া পড়ছি জামা কাপড় কিনতে। আমরাই হচ্ছি ভবিষ্যতের শ্রেষ্ঠ নাগরিক, আমাদের দিয়ে কিছু হবে। তো যাই হোক, আমাদের ওভেন কেনা হয় নাই, এটা আমরা কালকে ট্রাই করব। তো আমি যেহেতু আজকে ভিডিও শুরুতে বলছিলাম আজকে রবিবারটা আপনাদের সাথে আমি শেয়ার করব, তো আমি আর আজকে তো ওভেন শেয়ার করতে পারলাম না। তো নেক্সট টাইম যেদিন আমরা আবার যাব সেদিন অবশ্যই শেয়ার করবো। তো এখন আমরা চিন্তা করলাম অলরেডি 8:30টার মতো বেজে গেছে, ডিনারটা সেরে নেই। তো চলুন যাই। দেখো আমরা বিয়ে বাড়ি এসেছি, আকাশটা সি জাস্ট মাশাআল্লাহ। ভেবেছিলাম ওভেন কিনবো, তাও হয়নি। ভেবেছিলাম বুর্গার কিংয়ে খাবো, তাও হয়নি। বুর্গার কিং অফ ছিল, তাই ম্যাকডোনাল্ডসে। তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আজকে ভিডিওটা মোটামুটি যতটুকু পারছি আমি আজকে 3টা আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভিডিওটা ভালো লাগে, এখন অনেক রাত হয়ে গেছে, আমাদের বাসায় যেতে হবে। ওকে, আর জারিনের পেজটাতে সবাই থাকবেন, লাইক, শেয়ার, কমেন্ট, ইয়া ইংলিশ। সো ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।